আসসালামু আলাইকুম। এই ধরনের নষ্ট এলইডি বাল্ব কীভাবে ঠিক করতে হয়? তো এই ধরনের নষ্ট এলইডি বাল্বটি ঠিক করার জন্য এই বাল্বটি খুলে নেব। খুলে নেওয়ার পর দেখব যে বাল্বটিতে কোন বলটি কেটে গেছে। প্রত্যেকটি বল কিন্তু সিরিজে কানেকশন থাকে। এখান থেকে একটি বল উড়ে গেলে বা কেটে গেলে কিন্তু লাইটটি আর জ্বলে না। এই এলইডি বাল্বের চাকায় কিন্তু ভালো হলে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো কোন বলটি পুড়ে গেছে। এখানে কিন্তু এই যে বলটি হালকা কালো হয়ে গেছে। এখন আমরা কি করব, এই বলের যে এই সাইডে এবং এই সাইডে বলের যে প্রান্তে বলটি বসে, এই বলের দুই সাইডে আমরা হালকা করে ঘষে, এখানে অনেকেই শর্ট করে, তো আমি এখানে শর্ট না করে এখানে একটি এই যে 47 ohmsের রেজিস্ট্যান্স এখানে লাগাবো। 47 ohmsের রেজিস্ট্যান্স এই বলের এখানে লাগাবো। একটা কাটার কিংবা একটা ব্লেড দিয়ে সুন্দর করে ওই বলটির যে স্থানে থাকে ওই বলটির জায়গায় হালকা করে ঘষে নিতে হবে। তো আমরা বলের দুই সাইডে কিন্তু হালকা করে ঘষে নিয়েছি। এখন এই বলের দুই সাইডে আমরা রং ঝালাই করার পরে ওখানে রেজিস্ট্যান্সটি লাগাবো। 47 ohms রেজিস্ট্যান্সটি এই বলের দুই পাশে লাগাবো। এবার আমাদের কিন্তু ওই বলটি আমরা এই হোল্ডারে লাগিয়ে দেখব যে বলটি জ্বলে কিনা। তো লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের বলটি জ্বলে গেছে। এখন আমরা আর একটি কাজ করব যাতে বলটি অনেক দিন লাস্টিং করে। এই কাজটি করার জন্য আমাদের এই সার্কিট থেকে এখান থেকে পজিটিভ লাইনটি খুলে, পজিটিভ লাইন কিংবা নেগেটিভ লাইন এই যে কোনো একটি লাইন খোলা, এখানেও আমরা একটি 47 ohms রেজিস্ট্যান্স লাগাবো, যাতে বলটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কিন্তু লাস্টিং করবে। রেজিস্ট্যান্সটি লাগানোর পর অবশ্যই একটি ধরনের টিউব দিয়ে রেজিস্ট্যান্সটি সুন্দর করে ডেকে নিতে হবে, যাতে এই সার্কিটের সাথে তারটি শর্ট সার্কিট না হয়। যে স্থানে এই তারটি ছিল ওখানে অবশ্যই রেজিস্ট্যান্সটি লাগাবেন। আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। আমরা আবার এসি লাইন প্লাগ ইন করে দেখব যে বলটি জ্বলে কিনা। তো আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। তো আপনারা চাইলে এই ধরনের বল এই সহজভাবে রিপেয়ার করে নিতে পারেন। এই ধরনের যে কোনো এলইডি বাল্বের একটি বল কাটা থাকলে 47 ohms রেজিস্ট্যান্স লাগাবেন। যে বলটি কাটা, কষ্ট করে বলটি তুলে আবার অনেকেই আর একটি বল লাগিয়ে থাকে, কিংবা এই বলটি উঠানোর পরে এই জায়গাটায় শর্ট করে দিয়ে থাকে। তো এখান থেকে শর্ট না করে এই 47 ohm রেজিস্ট্যান্স ব্যবহার করবেন। এই বলটি অনেক দিন লাস্টিং করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।